যারা গরুমারা ন্যাশনাল পার্ক ঘুরতে আসছেন তাদের কাছে একটি অন্যতম আকর্ষণীয় থাকার জায়গা হলো ধূপঝোরা এলিফ্যান্ট ক্যাম্প। পশ্চিমবঙ্গ বন দপ্তরের অধীনে এই কটেজগুলি একদম চা বাগান এবং জঙ্গল লাগোয়া। এর ভাড়া পড়বে 2000 টাকা প্লাস জিএসটি। ধূপঝোরা এলিফ্যান্ট ক্যাম্পেই রয়েছে ডুয়ার্সের বিখ্যাত গাছবাড়ি। গরুমারা ন্যাশনাল পার্কের এলিফ্যান্ট সাফারির পিক পয়েন্ট এটাই। এলিফ্যান্ট সাফারি আপনারা বুক করতে পারেন WBSFDA থেকে অনলাইনের মাধ্যমেও। চার্জ জনপ্রতি 1400 টাকা। ক্যাম্পের মধ্যেই রয়েছে স্থানীয় মহিলাদের দ্বারা পাটের সামগ্রী তৈরির একটি ছোট্ট কারখানা। এই পুরো প্রপার্টিটা ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে। অনলাইনেই কিন্তু এটার একমাত্র বুকিং পসিবল।